আজকে আমি খুব ইজি একটা রেসিপি দেখাবো, বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে ডোনাট। প্রথমেই আমি 2 কাপ ময়দা নিয়ে নিব। তারপরে 1 চা চামচ ইস্ট নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপরে হচ্ছে সবগুলো উপকরণ একসাথে মিক্স করব। এরপরে হালকা হালকা কুসুম গরম পানি দিয়ে এখন আমি ডোটাকে বানিয়ে নিব। খুব ভালোভাবে মথে নিতে হবে, না হলে হচ্ছে ডোটা সফট হবে না। মাঝখানে আমি আরেকটু তেল মিশিয়ে নিব। তেলটা মিশিয়ে নিলে ভালোভাবে এটা মিশে যাবে। তারপরে হচ্ছে একটা র্যাপার দিয়ে আমি সুন্দর করে এটাকে আটকিয়ে নিব। আটকে রাখবো আধা ঘন্টা, এটা আমি রেস্টে রেখে দিব। আমার ডোটা হয়ে গিয়েছে, এখন আমি র্যাপার দিয়ে এটা আটকিয়ে নিচ্ছি। আধা ঘন্টা আমি এটা আটকানো অবস্থায় রেখে দিব, তাহলে এটা ফুলে উঠবে। আধা ঘন্টা পরে এটা ফুলে উঠবে। আধা ঘন্টা পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এখন হচ্ছে আমি এটা দিয়ে ডোনাট বানাবো। আমি একটা ডোনাট কাটার ইউজ করব এটা বানানোর জন্য। মোটামুটি এই ডোটা দিয়ে 10-12টা ডোনাট বানানো যাবে। এখন আমি খুব কতখানি পরিমাণ মতো হাতে নিয়ে নিলাম। এটা দিয়ে আমি এখন বেলবো। এটাকে বেলে আমি সুন্দর করে ডোনাট কাটার দিয়ে কেটে ডোনাট বানিয়ে নিব। খুব ইজি হয় ডোনাট কাটারটা দিয়ে করলে, খুব ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। এটা খুবই বাচ্চাদের পছন্দের একটা রেসিপি। আমার বাচ্চাদের এটা খুব পছন্দ। আমার বাচ্চারা চকলেট খুব পছন্দ করে, এর জন্য আমি এটা প্রায় বানিয়ে থাকি। আমি জানি না এটা কেমন, মানে আমারটা কেমন হয়, আমার বাচ্চারা তো খুব পছন্দ করে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাচ্চাদের বানিয়ে দিতে পারেন বাসায় এটা। কারণ যদি আপনাদের আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কমেন্টসে আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে জানাতে পারেন, আমিও কিছু শিখতে পারবো আপনাদের কাছ থেকে। ওকে, এখন হচ্ছে আমি ডোনাটগুলো ভেজে নিচ্ছি। তেলটা হালকা গরম হলেই ডোনাটগুলো ছেড়ে দিবেন। একটু মিডিয়াম আঁচে রেখেই ডোনাটগুলো ভেজে তুলতে হবে। অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে, ব্রাউন কালার হলেই তুলে ফেলতে হবে। এখন হচ্ছে গিয়ে আমরা উল্টিয়ে দিব। ডোনাটটা উল্টিয়ে দিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি ডোনাটগুলো।
একটা টিস্যুর উপরে তুলবো, যাতে হচ্ছে এক্সট্রা যে অয়েলটা থাকে ওইটা হচ্ছে সোক করে নেবে টিস্যুটা, তাহলে আমাদের চকলেটটা লাগাতে সুবিধা হবে। ওকে, আমার ডোনাটগুলো রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি চকলেট ইউজ করব। ডোনাটের মধ্যে আমি ডেয়ারি মিল্কের যে চকলেটটা ওইটা আমি মেল্ট করে নিয়েছি, ওইটা আমি ইউজ করব। এটা আমি শর্টকাটে হয়ে যায়, এই কারণে হচ্ছে আমি ডেয়ারি মিল্কটা ইউজ করেছি চকলেট বানানোর জন্য। এখন হচ্ছে আমি একটু ওই চকলেটটাকে একটু মেল্ট করে নিয়েছি, এখন ডোনাটে ইউজ করব। খুব ঝটপটভাবে এটা হয়ে যায়। তো আমার ডোনাট কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে আর বাচ্চাদের ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চাদের খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের ডোনাট। খুবই ইজি একটা রেসিপি। অবশ্যই আপনাদের ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। ওকে, তাহলে এখন আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।